হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখানো হবে যে Redmi Xiaomi ফোনের সাউন্ড সিস্টেমটা আপনি কিভাবে বাড়িয়ে নেবেন। তো সাউন্ড সিস্টেমটা বাড়ানোর জন্য আপনি জাস্ট সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইল যে সেটিংস অপশনটা আছে, আপনি জাস্ট সেটিংসে চলে যাবেন এবং সেটিংসে আসার পর আপনি জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে একটা অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন মিউজিক, গেমস, মিডিয়া। আপনি জাস্ট এই অপশনটা কিন্তু আপনার এখান থেকে একটু কমানো থাকতে পারে, আপনি জাস্ট এই অপশনটা জাস্ট এখান থেকে বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার সাউন্ড প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।